তো আসো আজকে কথা বলে নিই অ্যাবাউট স্কিন বেরিয়ার রাপচার, যেটা এই মুহূর্তে আমার মনে হয় বেশিরভাগ টিনেজ এবং টোয়েন্টিজদের প্রবলেমস থেকে যাচ্ছে। তো ফার্স্ট আমাদের জানতে হবে হোয়াট ইজ স্কিন বেরিয়ার। স্কিন বেরিয়ার হচ্ছে আমাদের স্কিনের আউটার মোস্ট লেয়ার, যেটা আমাদের স্কিনকে বাইরের কিছু এক্সটার্নাল এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস থেকে প্রোটেক্ট করছে, লাইক হার্শ সানলাইট, মাইক্রোবায়োমস অ্যান্ড হার্শ ওয়েদার চেঞ্জেস। সো কী কারণে এই স্কিন বেরিয়ারটা রাপচার বা ব্রেক করে যেতে পারে? ফার্স্ট থিং ইজ এক্সেসিভ সান এক্সপোজার, সেকেন্ড থিং ইজ ওভার এক্সফোলিয়েশন, অ্যান্ড থার্ড থিং ইজ উল্টো পাল্টা জিনিস নিজের স্কিনে না বুঝে লাগিয়ে নেওয়া। আচ্ছা, এইবারে চলে আসছি যে এই স্কিন বেরিয়ার যখন রাপচার করছে আমরা কিভাবে বুঝতে পারবো, হোয়াট আর দ্য সাইন্স অ্যান্ড সিমটমস অফ দিস স্কিন বেরিয়ার রাপচারিং। ফার্স্টেই দেখতে পারবো স্কিন প্রচণ্ডভাবে ড্রাই হয়ে যাচ্ছে। সেকেন্ড, দেয়ার উইল বি এভিডেন্ট র্যাশেস উইচ আর নট পিম্পলস, নট অ্যাকনে, বাট এক্সেসিভ র্যাশেস উইল বি প্রডিউসড ইন দ্য স্কিন। থার্ড ইজ, তোমরা রেগুলার যে স্কিন কেয়ারটা ইউজ করছো, যেটা এতদিন ধরে তোমাদের স্যুট করেছিল, সেটা এখন আর স্যুট করবে না। যাই মাখছি স্কিন সেন্সিটিভ হয়ে যাচ্ছে, রেডনেস, ইচিনেস, ড্রাইনেস, র্যাশেস এগুলো লেগেই থাকছে, কিছুতেই এগুলো কন্ট্রোল হচ্ছে না। অ্যান্টি অ্যাকনে প্রোডাক্টস মেখেও এগুলো কন্ট্রোল হচ্ছে না। সেই সময় বুঝতে হবে যে আমাদের স্কিন বেরিয়ার রাপচার করে গেছে। And mostly this thing is evident in the T-zone area, like the forehead, nose, the area beside the nose and the chin region. কোনো কোনো ক্ষেত্রে সারা মুখের মধ্যেই এই জিনিসটা আমরা দেখতে পাই। Now comes the point যে এই স্কিন বেরিয়ারটাকে আমরা আবার রিস্টোর ব্যাক কী করে করবো, অ্যান্ড ফার্দার ড্যামেজের থেকে আমরা কী করে এটাকে প্রোটেক্ট করতে পারবো। সো ফার্স্ট, হাউ টু রিপেয়ার দিস স্কিন বেরিয়ার। স্কিন বেরিয়ার একবার রাপচার করে গেলে we have to stop everything we are using currently, like our face washes, our face creams, our serums, toners, everything. Second thing is investing in 2 to 3 products which can repair this damaged barrier. তার মধ্যে ফার্স্টেই চলে আসছে ক্লিনজার। এতদিন ধরে আমরা যা ক্লিনজার ব্যবহার করে এসেছি সেগুলোকে সব এই মুহূর্তে সাইড করে রেখে দিতে হবে, অ্যান্ড আমাদেরকে মাখতে হবে একটা জেন্টল স্কিন ক্লিনজার। এর মধ্যে যে কোনো একটা জেন্টল স্কিন ক্লিনজার ইজ ভেরি এফেক্টিভ ডিউরিং দিস ডিজ। সেকেন্ড ইজ ইউজিং আ থিক ময়শ্চারাইজার।